আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খামারে আলহামদুলিল্লাহ আরও দুইটা সদস্য বেড়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই মাটা কিন্তু বাচ্চা দিয়েছে কালকে রাত 8টার সময়। তো আমরা খেতে বসেছি, ওই সময়ই বাচ্চাগুলো হয়েছে। আলহামদুলিল্লাহ দুইটাই ফিমেল বাচ্চা। তো খামারে মা ছাগল ইনশাল্লাহ আরও বেড়ে যাবে। দুইটা কিন্তু একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, তার কারণ এদের বাবাও ছিল ব্ল্যাক বেঙ্গল, কান ছোট ছোট।